উজান, আজ আকাশ যেন একটু বেশি অস্থির হয়ে উঠেছে না? কি হলো, চুপ করে আকাশের দিকে চেয়ে আছো যে? শুনতে পাচ্ছ? তোমাকে বলছি, তোমাকে। যেন আজ আমি মেঘবালিকার হাতে একটা উড়ো চিঠি পাঠিয়েছিলাম। কি লেখা ছিল বলো তো? কি হলো উজান, তোমার চোখ অমন স্থির হয়ে আছে কেন? শুনছ? তোমাকে বলছি, তোমাকে। অনেকদিন পর আবার নতুন কিছু চেয়েছি, নতুন অনুভূতির একটা রাত চেয়েছি, পাশে তোমাকে চেয়েছি। কোথায় যাচ্ছ? আরে, বারান্দায় গেলে ভিজে যাবে যে। এত অস্থিরভাবে বিদ্যুৎ চমকাচ্ছে, কিছুতেই জানালাটা খুলতে পারছি না। যেও না উজান, শোনো। ও, বুঝেছি, আজ তুমিও বুঝি মেঘবালিকার হাতে তোমার স্মৃতিগুলো পাঠিয়েছো, তাই অমন অস্থির হয়েছে আকাশ। আকাশের বুক চিরে বেরিয়ে আসছে তোমার সব প্রশ্নের উত্তর, তাই আমার আর কোনো কথাই তোমাকে স্পর্শ করছে না। বলো না, কি হয়েছে তোমার? জানি তো, কোনো উত্তরের প্রত্যাশা আমাকে মানায় না। শুধু আজকের রাতটা, শুধু আজকের তোমার কাছে চেয়েছিলাম, তোমাকে বুঝতে চেয়েছিলাম, তোমাকে কিছু বলতে চেয়েছিলাম। যা বলছি বুঝতে পারছি, তোমার কর্ণকুহরে প্রবেশ করছে না এক বিন্দুও। তবুও শোনো জান, ওই যে দেখছো ঝোড়ো হাওয়া, মাতাল বৃষ্টি আর চিৎকার করে বুক ফাটাচ্ছে আকাশ, ওটা আমার প্রতিচ্ছবি, প্রতিদিনের, প্রতি রাতের, প্রতি মুহূর্তের প্রতিচ্ছবি। পাবে না, পাবে না তুমি তোমার স্মৃতি জিজ্ঞাসার উত্তর, আর চিনবেও না আমার প্রতিচ্ছবির প্রতিধ্বনিকে। কত রাত হলো জানো? শোবে এসো, তোমার মাথায় হাত বুলিয়ে দি, আমার কোলে মাথা রেখে একটু ঘুমাও তো, চোখ বন্ধ করো। আজও বলা হলো না তোমাকে কথাগুলো, সারা রাত ধরে এভাবেই চিৎকার করুক আকাশ, বুক চিরে হোক ফালা ফালা, বৃষ্টিরা ঝরুক অঝরে, তোমার নিশ্চিন্ত ঘুমে যেন কখনো স্পর্শ না করে আমার বুক ভাঙা ঢেউয়ের আওয়াজ। শুধু দু চোখ ভরে তোমাকে দেখব, নতুন ভোরের সাথে তুমিও তো আবার মিশবে আমার কল্পনায়। কেন, কেন ফিরে আসো বারবার এই ঘোর দুর্যোগের রাতগুলোতে? তোমার এই আসা যাওয়ার পথের বাঘগুলোতে আমি তো নিজেকে হারিয়ে ফেলি উজান। কোন দিন সম্পূর্ণ হারিয়ে যাব নিজেও জানি না, শুধু চাই তুমি ভালো থেকো।